কোথা হইতে বাতাস উদাস হইয়া বাহির হইল, কোথায় সে যাইবে তাহার ঠিক নাই। অতি ভয়ে ভয়ে অতি ধীরে ধীরে তাহার পদক্ষেপ। কোকিল কোথা হইতে সহসা ডাকিয়া উঠিল, এবং তাহার স্বর কোথায় যে মিলাইয়া গেল তাহার ঠিকানা পাওয়া গেল না। একদিকে উপভোগ করিতেছে, আর একদিকে তৃপ্তি হইতেছে না, কেননা উপভোগ্য সামগ্রী সকল আমাদের আয়ত্তের মধ্যে নহে। একদিকে মাত্র সীমা, অন্যদিকে অসীম সমুদ্র। মনে হয় যদি ওই সমুদ্র পার হইতে পারি তবে আমাদের বিশ্রামের রাজ্যে, সুখের রাজ্যে গিয়া পৌঁছাই। যদি জ্যোৎস্নাকে, যদি ফুলের গন্ধকে, যদি সঙ্গীতকে ও বসন্তকে, বাতাসকে পাই, তবে আমাদের সুখের সীমা থাকে না। এই জন্যই যখন কবিরা জ্যোৎস্না, সঙ্গীত, পুষ্পের গন্ধকে শরীরবদ্ধ করেন, তখন আমাদের এক প্রকার আরাম অনুভব হয়। মনে হয় যেন এইরূপই বটে, যেন এইরূপ হইলেই ভালো হয়। So, young muser, I sat listening to my fancy's wildest word. On a sudden, through the glistening leaves around, a little stirred, came a sound, a sense of music, which was rather felt than heard. Softly, finely, it inwound me. From the world it shut me in, like a fountain falling round me, which with silver water thin holds a little water naiad, sitting smilingly within.
আমাদের ঋতুরাজের যে গায়ের কাপড়খানা আছে তার এক পিঠে নূতন, এক পিঠে পুরাতন। যখন উল্টে পড়েন তখন দেখি শুকনো পাতা, ঝরা ফুল। আবার যখন পাল্টে নেন তখন সকালবেলার মল্লিকা, সন্ধ্যাবেলার মালতী। তখন ফাল্গুনের আম্রমঞ্জরি, চৈত্রের কনক চাঁপা। উনি একই মানুষ, নূতন পুরাতনের মধ্যে লুকোচুরি করে বেড়াচ্ছেন। ওই যে এসেছেন পথিক বেশে, নূতন পুরাতনের মাঝখানকার নিত্য যাতায়াতের পথে। উনি বাস্তু ছাড়ার দলপতি, আমি ওরই গানের তল্পি বেয়ে বেড়াই। নীরব বৎসরীখানি বেজেছে আবার, প্রিয়ার বারতা বুঝি এসেছে আমার বসন্ত কানন মাঝে, বসন্ত সমীরে। তাই বুঝি মনে পড়ে ভোলা গান যত, তাই বুঝি ফুল বনে জাহ্নবীর তীরে পুরাতন হাসি খুলি ফুটে শত শত। তাই বুঝি হৃদয়ের বিস্মৃত বাসনা জাগিছে নবীন হয়ে পল্লবের মতো। জগত কমল বনে কমল আসনা, কতদিন পরে বুঝি এলো আবার ফিরে। সে এলো না, এলো তার মধুর মিলন, বসন্তের গান হয়ে এলো তার স্বর। দৃষ্টি তার ফিরে এলো, কোথা সে নয়ন, চুম্বন এসেছে তার, কোথা সে অধর। আজিকার দিন না ফুরাতে, হবে মোর এ আশা পুরাতে। শুধু এবারের মতো বসন্তের ফুল যত, যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারে একটি শুধু মাগে আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথাই, এতকাল ভুলেছিল তাই। হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন ও মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে, দিন শেষে বিদায়ের ওখানে। যাব না তোমার চোখে, আঁখি জল পাবো আশা করি।
রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণ রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো, শোনো, সূর্য অস্ত যায়নি এখনো। সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে। বসন্তকালে আমরা বহির্জগৎ উপভোগ করিয়া থাকি। উপভোগের সময় উপাদান আছে, কেবল একটি পাইতেছি না। উপভোগের একটা মহা অসম্পূর্ণতা দেখিতেছি, সেই জন্যই আর কিছুই ভালো লাগিতেছে না। এতদিন আমার সুখ ঘুমাইয়াছিল, আমার প্রিয়তম ছিল না, আমার আর কোনো সুখের উপকরণও ছিল না। কিন্তু জ্যোৎস্না, বাতাস ও সুগন্ধে মিলিয়া ষড়যন্ত্র করিয়া আমার সুখকে জাগাইয়া তুলিল। সে জাগিয়া দেখিল তাহার দারুণ অভাব। সে কাঁদিতে লাগিল। এই রোদনী বসন্তের বিরহ। একদা বসন্তে মোর বনশাখে যাবে, মুকুলে পল্লবে উদ্বারিত আনন্দের আমন্ত্রণ। গন্ধে বর্ণে দিল ব্যাপী ফাল্গুনের পবন গগন। সেদিন এসেছে যারা বিথিকায়, কেহ এলো কুণ্ঠিত দ্বিধায়। চটুল চরণ কারো তৃণে তৃণে বাঁকিয়া বাঁকিয়া, নির্দয় দলন চিহ্ন গিয়েছে আঁকিয়া অসংকোচ নতুন ঝঙ্কারে। কটাক্ষের